একটু পেঁয়াজ এবং আস্ত কিছু গরম মশলা এবং হচ্ছে একটু হলুদ এবং একটু লবণ দিয়ে সব কিছু একসাথে দিয়ে সুন্দর মতো জাল উঠিয়ে একদম অল্প জালে নরম করে সিদ্ধ করে নিচ্ছি সব কিছু। এবং সব কিছু হয়ে গেলে আমি একবারে নামিয়ে এগুলোকে সুন্দর করে ছেঁকে নিব। ছেঁকে পানিটা এবং বাকি সব কিছু একসাথে আলাদা করে নিয়ে আস্ত গরম মশলাগুলোকে তুলে ফেলবো এবং মাংসটা হচ্ছে গিয়ে ছাড়িয়ে দিব হাড্ডি থেকে। আর হচ্ছে বাকি যে যত উপকরণ আছে সব মিলিয়ে এগুলোকে সুন্দর করে একটা নরম পেস্ট বানাবো। এবং আপনাদের যদি মনে হয় যে কালো যে গোলমরিচটা আমি দিয়েছি সেটাও কিন্তু একবারে এটার সাথে ব্লেন্ড করে দিতে পারবেন। আর যদি ঘনত্বটা একটু পাতলা মনে হয় একটু কর্নফ্লাওয়ার মিলিয়ে নেবেন। আমি একটু কর্নফ্লাওয়ার আর হচ্ছে একটু বাটার দিয়ে নিচ্ছি। এগুলো সব আবার একটু জাল করব এবং যখন খাওয়াবেন গরম গরম এটা হচ্ছে গিয়ে সার্ভ করবেন একটু লেবু দিয়ে। বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খাবে এবং এটা কিন্তু মুখের রুচিও ফিরিয়ে আনবে। সো কেমন লাগলো সবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।